ওয়াও গাইজ, এখানে কতগুলো ভেহিকেল আমরা দেখতে পাচ্ছি। চলো এক এক করে কালেক্ট করি। তো ফার্স্টে আমি আমার হাতে যে ভেহিকেলটা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে একটা লেডার ট্রাক গাইজ। পিঙ্ক, অরেঞ্জ, ব্ল্যাক, ইয়েলো, রেড, বিভিন্ন কালার কম্বিনেশনে একটা বিগ সাইজের লেডার ট্রাক। তো আজকে আমরা যে ভেহিকেলগুলো খুঁজবো গাইজ, সেগুলো সবই হচ্ছে একটা কনস্ট্রাকশন ভেহিকেল। তো গাইজ এরপরে আমি আমার হাতে যে ভেহিকেলটা নিয়ে নিয়েছি গাইজ, এটা হচ্ছে একটা এক্সকাভেটর ট্রাক। ও, খুবই অসাধারণ কালার কম্বিনেশন রয়েছে, একদম রিয়েলিস্টিক একটা ভাইব রয়েছে এটাতে। অরেঞ্জ, ব্লু, ইয়েলো, তিনটি কালার কম্বিনেশনে খুবই সুন্দর একটা এক্সকাভেটর ট্রাক। তো এটাকে আমি আমার বক্সে রেখে, এবং আমি সাথে সাথেই পেয়ে গিয়েছি একটা কভার ভ্যান। ইয়েলো কালারের, অরেঞ্জ কালার অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনের চাকা রয়েছে, খুবই অসাধারণ একটা কভার ভ্যান। তো এটাকে আমি বক্সে রেখে দিলাম। এরপরে গাইজ আমি এখানে পেয়ে গিয়েছি আরও একটা খুবই অসাধারণ একটা মিক্সার ট্রাক। গাইজ দেখো, আমি এখানে রেখে তোমাদেরকে দেখাচ্ছি। খুবই অসাধারণ একটা মিক্সার ট্রাক, বিগ সাইজের, অনেক বড় একটা ভেহিকেল। এটা অরেঞ্জ কালার, ফুল অফ অরেঞ্জ কালার। তো এটাকে আমরা রেখে দিই। এরপরে গাইজ আমি এখানেই দেখে ফেলেছি একটা ডাম্প ট্রাক, রেড কালার, ফুল অফ রেড কালারের একটা ডাম্প ট্রাক। গাইজ দেখো, খুবই অসাধারণ, একদম ফুল রিয়েলিস্টিক একটা ডাম্প ট্রাক। তো গাইজ এটাকে আমরা রেখে দিই। তো গাইজ এরপরে যদি আমরা আরও হাঁটতে হাঁটতে খুঁজতে থাকি, দেখো গাইজ হয়তো কিছু পেয়ে যাব। এবং গাইজ আমি এখানে পেয়ে গিয়েছি একটা খুবই অসাধারণ ওয়াটার ট্যাঙ্ক। ওয়াও গাইজ দেখো, খুবই অসাধারণ একটা ওয়াটার ট্যাঙ্ক গাইজ। তো এটাকে আমরা রেখে দিই। এরপরে গাইজ, গাইজ আমি পেয়ে গিয়েছি এখানে আরও একটা ভেহিকেল। এটা হচ্ছে একটা স্পাইডারম্যানের কন্টেইনার ট্রাক গাইজ। দেখো, খুবই অসাধারণ একটা স্পাইডারম্যানের কন্টেইনার ট্রাক। ওহো, তো এটাকে আমরা রেখে দিই আমাদের বক্সে। এবং পরবর্তীতে আমি যে ভেহিকেলটা খুঁজে পেলাম গাইজ, এইটা হচ্ছে একটা টো ট্রাক গাইজ। পিঙ্ক কালার, গ্রিন কালার, ব্লু কালার, তিনটি কালার অসাধারণ একটা টো ট্রাক। তো গাইজ আমার ভিডিওর কালেকশন আজকে এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে আরও একটা ভিডিওতে। ততদিনের জন্য আল্লাহ হাফেজ।